হাই। হ্যালো গাইস, আজকে আমরা সবাই মিষ্টি গাছের কুল খেতে চলে এসেছি। এই দেখুন, কুন্তল, উজ্জ্বল, রিজু, ওদের হাতে সব কুল রয়েছে। ওরা এবার গাছে উঠবে, কুল পারবে। চলো কুন্তল, উজ্জ্বল, তোমরা গাছে উঠে পড়ো। চলো রিজু, তুমি কুল দেখিয়ে দাও সবাইকে, দর্শকদের। তোমরা চলো, ধীরে ধীরে গাছে উঠবা। চলো রিজু, তোমাকে কুল কুড়াতে হবে। হ্যালো গাইস, কাকার আজ কুল পারবে আর আমি আজ কুল কুড়াবো। তোমাকে দেখা যাচ্ছে না, তুমি ওপরে চলে যাও রিজু, ওপরে চলে যাও, ওপরে চলে যাও রিজু। রাধা সাদা, কৃষ্ণ কালো, কালো মাথার চুল, মিষ্টি গাছের কুল খেতে কেউ করো না কো ভুল। হ্যালো গাইস, আজ কাকার আজ কুল পাচ্ছে আর আমি আজ কুল কুড়াবো। এই গাছটার কুল খুব মিষ্টি, এটা আমাদের গাছ। সিঁদুরে কুল বলে এটাকে সবাই। লাল লাল কুলটা, এটা সিঁদুরে কুল। ওই দেখুন বন্ধুরা, কুন্তল গাছের ওপরে উঠে পড়েছে। কুন্তল হাত নাড়িয়ে দিল ওপর থেকে, কুল পাড়ছে এখন সে। উজ্জ্বলকে দেখা যাচ্ছে না। উজ্জ্বল, তুমি কোথায় লুকিয়ে পড়লে? তুমি কাঁটার মধ্যে? উজ্জ্বল, একবার উপরের দিকে আসো, কুন্তলের কাছে তোমাকে দেখি একবার। রিজু ওপরে চলে যাও, রিজু ওপরে চলে যাও। কই কই, হ্যাঁ তোমাকে দেখতে পাচ্ছি হালকা হালকা, হ্যাঁ। কাকা, আমি যখন কুল কুড়াবো তখন আমার দিকে কই উজ্জ্বল? কাকা। ওই দেখুন বন্ধুরা, উজ্জ্বল টুকি মারছে। হ্যাঁ হ্যাঁ, তুমি কুল পারো, কুল পারো। চুপ করো, চুপ করো। নাড়াও নাড়াও, গাছটাকে নাড়াও, নড়িয়ে দাও। হ্যাঁ, ঝড় তুলে দাও একেবারে, যাকে বলে। আমার দিকে করবা, আমি যখন কুল কুড়াবো। ওই দেখুন গাছ নাড়িয়ে দিল। নাড়াও জোরে করে, যত কুল আছে সব পেরে ফেলো আজ। একটা ওই দেখুন বন্ধুরা, ঝড় তুলে দিয়েছে রীতিমতো কুন্তল আর উজ্জ্বল মিলে, দুজন মিলে আমফান ঝড় তুলে দিয়েছে একেবারে, যাকে বলে। একটা পরে কি সুন্দর লাল লাল কুলগুলো, দেখে জিভে জল এসে গেল। আমি ক্যামেরা ধরে আছি তাই, না হলে আমিও গিয়ে পারতে লাগতাম ওদের সাথে। ক্যামেরা ধরা আছে রতন মণ্ডল বিশ্বাস। এই যে ওপরে যাও, তুমি কুলগুলো কুড়িয়ে নাও, ওপরে গিয়ে কুলগুলো কুড়িয়ে নাও। ওই দেখুন পাশে দুটো খেজুর গাছ, খেজুর গাছ দুটোতে ঠিলি টাঙানো আছে, ওগুলোতে রস হবে। সকালবেলায় ওই রস খুলে নিয়ে গিয়ে নলেন গুড় করা হবে। হ্যালো গাইস, আজ আমি কুল কুড়াচ্ছি দেখেন। রিজু কুল কুড়িয়ে নিচ্ছে, কুন্তল উজ্জ্বল তার ওপরে কুল পাড়ছে। এই দেখেন গাইস, কুল লাল লাল মিষ্টি মিষ্টি কুল।
এই দেখুন আশেপাশের পরিবেশটা কি সুন্দর। চলো কুল পাড়া হলো তোমাদের, নেমে আসো। নেমে আসো, নেমে আসো, ভিডিও কমপ্লিট করতে হবে, অনেক সময় হয়ে গেল। কতগুলো কুল পেরেছে উজ্জ্বল? নিয়ে আসো, এক পকেট কুল দেখাতে হবে দর্শকদের, দর্শক বন্ধুরা দেখবে তোমাদের। এই দেখুন বন্ধুরা, গার্ডওয়ালের কাছে রিজু উঠছে এখন। ওই দেখুন রাস্তার গার্ডওয়ালে উঠছে রিজু এখন। হাই গাইস, পাকা রাস্তার গার্ডওয়াল এটা। হাই গাইস। ওই উজ্জ্বল গাছ থেকে নেমে পড়ছে ইতিমধ্যে, এবার কুন্তল নামছে। কুন্তলও নেমে পড়েছে প্রায়। ধীরে ধীরে আসবা, কাঁটা ফোটে না। ওই দেখুন উজ্জ্বল উঠে পড়লো গার্ডওয়ালের সামনে দিয়ে। এবার কুন্তল আসছে, ধীরে ধীরে উঠবা, পায়ে লাগে না, সাবধানে। কুন্তলে উঠে পড়লো। দেখাও তোমরা কতগুলো কুল পেরেছো, দর্শকদের দেখাও, সবাই এক জায়গায় হয়ে দেখাও, দেখাও। হ্যালো গাইস, এই কুলগুলো দেখছেন, আমরা আমরা সব এই কুল ফেলেছি। কই তুমি নুন মশলা করে এনেছিলে, সেটা কোথায় গেল? নুন মশলা দেখাও, তোমরা নুন বের মশলা করো দিয়ে কুল উজ্জ্বল। খাবে তো? নুন মশলার প্যাকেটটা খুলে ফেলো। ওই দেখুন বন্ধুরা, উজ্জ্বল রীতিমতো বাড়ি থেকে নুন মশলা করে এনেছে, নুন লঙ্কার গুঁড়ো একসাথে মিক্স হয়ে আছে। দেখাও, ওটা ভালো করে দেখাও। এই দেখুন বন্ধুরা, নুন লঙ্কার গুঁড়ো দিয়ে তারা কুল খাবে। আমি আজ কুল খাবো না, সরস্বতী পূজার পরেই খাবো, আর কয়েকটা দিন বাকি সরস্বতী পূজার। আপনাদের পূজার আগামী অভিনন্দন রইল। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে ড্রিমস রতনকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।